عبد القادر جیلانی رحمت اللہ علیہ جنی مرید ہوئی دارشن سے عالم کے لکھو کرے بلن جان جان اپنا کے مرید کرائی تامی راجی ایسی تب ایکٹا شرط حلو پیتی بیر شاب چاہیتی نکریشٹ ایکٹا جانوار نکریشٹ بستونی آمار شامنے آج بین جو دی آشتے پرین تا ہولے آمی اپنا کے مرید کرائی تی راجی ایسی ایبار عالم بیر ہے گلن ایٹا کنو بیپار حلو نکی پیتی بیر شاب چاہیتی نکریشٹ ایکٹا مخلوق منی آشتے چاہی ابار تینی چولے گلن بابلین شب چاہیتے خراب مخلوق تو ہلو ککور ککورے گلائے دھلن ککورے گلائے روشی پچائے ٹنے ٹنے نیا جائے ککورے زبان اللہ تعالیٰ کھل دلن ککور جگش کر رہے اللہ والا امک کو تھائے نیا جائے ابار اللہ والا ڈاک دیا بلے ککور رہے आमी जार कैसे मुरीद हो इते गए लम तिनी आम के बोले चेन पिति बिर सब चीज तिनी कृष्ण कुनो बुस्तु निये जे इते बल्ले मखलोक निये जे ते बल्ले तिनी आम के मुरीद बना बेन आमी भाबला आम तुमी कुकूर समाजरे सब चीज तिनी कृष्ण मखलोक तो तुमी होते बारो तुम अकिनिये जाई कुकूरेर जबान खोले गलो डा� तुम्हें निकृष्ट पशु बसाई करते जाए निकृष्ट वस्तु बसाई करते जाए आमार गलाय रशी पेचाइला आमी चतुष्पद जानोवार होते पारि किन्तु सबचेये खराब वस्तु नई कारण आमी निकृष्ट प्राणी होते गेलेओ आमी मालिकेर गोलामी करी मालिक जखन जा दिबे ता खाई आमी सबर करी काकुर कारण कुकुरेर भितरे एकटा गोलामी हलो एमन कुकुर के अम्र हड्डी खावाई मासर कटा खावाई तार परोसे मालिकेरे विरुद्ध कथा बोले ना मालिकेरे खेतबंद करे गोलामी कोडे पोशोराओ तो मालिक किचने न तो होए जाए तार सामने तो बेमानुष होए ओ जो दीना चेनो मालिक पोशुर चेये नागन्नो मानुष मानुषेर जन्य तबेई तो जीवन धन्य अल्लाह वाला चिंता करलेन कुकुर जेई भावे आमाके बोलते से आबार कुकुर तो निकृष्ट प्राणी होते पारे ना कुकुरेर रशिर बाधनटा छेड़े देवा हलो अल्लाहर वली खुजते से निकृष्ट वस्तु कोथाय पाई তিনি চিন্তা করলেন পায়খানায় গেলেন সেখানে যায় সেখান থেকে ময়লা নিলেন একটা পলিথিন বা কৌটার ভিতরে ময়লা কিছু আবর্জনা নিয়া রওনা হলেন যে ময়লা আবর্জনা এইগুলা হলো নিকৃষ্ট মাখলুক নিকৃষ্ট প্রাণী নিকৃষ্ট একটা বস্তু ময়লার স্তূপ থেকে আওয়াজ আসে হে আল্লাহর ওলি আমরা নিকৃষ্ট বস্তু নই आमी पायखाना मौला होते परी एक तो आगे ओ किंतु किचुकन आगे ओ एक ता दाबी फल चिला वो आमी दाबी मास चिलो वही मास्टा मानुषेर पेटे होया जोखन पेट थे के बेर होये से तोखन ये दाबी मास्टा ये बर निकृष्ट पायखाना ये पुरी न तो हाय गए से आमी एक ता दाबी गुस्तो चिलम दामी गुस्तो जा मानुसे रे पेट होया जोखन पेट थे के बेर होया गए से तो खन खराब बुस्तो है गए से आमी एक ता दामी फल चिलाऊँ ये फल टा मानुसे रे पेटे है जोखन रुक से ये पेट थे के बेर होया से तो खराब बुस्तो है गए से तुमी बोलो जार पेटे ओल पो समय थकर करो ने आमी दामी जिनिस तो निकृष्ट है गए से आमी निकृष्ट ना कि जार पेटेरे भीतरे ओल पो समय थकर करो ने आमी निकृष्ट हलम से निकृष्ट मौला अबोर जो ना पाए खनर जुकती हो तो ठीक है से अल्लाह वली चिंता कर लेन कुकूर के उन्हीं ते पल्लाऊँ ना अबोर जो ना मौला पाए खना ये गुलो उन्हीं ते पल्लाऊँ ना चिंता कर लेन मखलूक आतेर भीतरे सब चाहिए ते निकृष्ट मखलूक हो तो शुकर सब चाहिए ते निकृष्ट मखलूक शुअर शुअरे गोल شوار زبان خلے ڈاک دیا والے اللہ والا اما کے کتھائے نہیں جان یا اللہ بندہ اما کے کتھائے نہیں جان ہوت چھے جب آباس لو
আমার উস্তাদ বলেছেন নিকৃষ্ট প্রাণী আমার জন্য তাই তোমাকে নিকৃষ্ট বস্তু হিসাবে নিয়ে যায়। গাদার জবান খুলে গেল, শুয়োর ডাক দেয়া বলে হ্যাঁ আল্লাহওয়ালা, শুয়োর ডাক দেয়া বলে হ্যাঁ আল্লাহর ওলি, আমাকে আপনি নিয়ে যায় কোনো লাভ নাই, কারণ আমার চাইতে খারাপ মাখলুক পৃথিবীর জমিনে আছে। কয় কেন? কয় এই মানুষ যখন আশরাফুল মাখলুকাত, মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এই আশরাফুল মাখলুকাত যখন আশরাফুল মাখলুকাত হিসেবে চলবে না, এই মানুষ যখন আল্লাহর বিধান অনুযায়ী চলবে না, এই মানুষগুলো সবচাইতে খারাপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল, উলাইকা হুমুল গাফিলুন। যে মানুষগুলো চোখ থাকতেও চোখ দিয়ে কোরআন পড়ে না, এই চোখ ভালো কাজে ব্যবহার করে না, যে মানুষ এই কান থাকে সত্ত্বেও কান দিয়া ভালো জিনিসটা গ্রহণ করে না, শ্রবণ করে না, হাত থাকা সত্ত্বেও হাত দিয়ে আল্লাহর কোরআন স্পর্শ করে না, পা থাকা সত্ত্বেও এই পা দ্বারা হেঁটে হেঁটে মসজিদে যায় না, যে মানুষগুলোর ভিতরে প্রভুর গোলামি নেই, মালিককে চিনে না, কুকুর নিকৃষ্ট মাখলুক হওয়ার পরও মালিককে চিনে, গাধা মাখলুককে চিনে, মালিককে চিনে, শুয়োর ডাক দিয়া বলে আমি তো আমার মালিক যা খাওয়ায় এতেই আমি সন্তুষ্ট। তবে মানুষ এমনও মানুষ আছে মালিকের গোলামি করে না, মালিকের সূর্যের আলোর ভিতরে থেকে মালিকের খেদমত করে না, মালিকের শুক্রিয়া আদায় করে না। এ মানুষ আল্লাহর নিয়ামতে বসবাস কইরাও আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেয় না, এই মানুষগুলো তো আমার চাইতেও খারাপ। এবার আল্লাহওয়ালা আলেমের মনের ভিতরে এবার চিন্তা চলে আসলো, হায় রে আমি কুকুর নিয়ে টানাটানি করি, ময়লা আবর্জনা নিয়ে টানাটানি করি, গাধা নিয়ে টানাটানি করি, এইভাবে শুয়োর নিয়ে টানাটানি করলাম, এগুলো করে তো লাভ নাই, আমার মনে হয় আমি সবচাইতে গাধা, আমি সবচাইতে নিকৃষ্ট প্রাণী, আমি যাই। নিজের ভিতরে একটা ছোট মন মানসিকতা চলে আসলো, কোনো মাখলুক ধরে নিতে পারে নাই, কোনো বস্তু নিতে পারে নাই। এবার আল্লাহওয়ালা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে যা বলে, হ্যাঁ হুজুর কোনো মাখলুক ছোট নয়, সব মাখলুক আমার চাইতে ভালো, আমি হলাম সবচাইতে নিকৃষ্ট বস্তু। আল্লাহর বলি হযরতে আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, এবার বুঝেছি তোমার ভিতরে আল্লাহ তাআলা বুঝ দিয়েছে, তফাত করা ব্যবধানের বুঝটা যেহেতু তোমার ভিতরে আল্লাহ দিয়েছে, মনের ভিতরে অহংকারী রাখা যাবে না, আমি বড় আলেম হয়ে গেলাম, আমি বড় বুজুর্গ হয়ে গেলাম, আমি সবচাইতে উৎকৃষ্ট মাখলুক, আমি সবচাইতে ভালো মানুষ, আমি বড় কিছু হয়ে গেছি, এমন অহংকারী রাখা যাবে না। এই বুঝটা যার ভিতরে চলে আসছে তাকে আমি মুরিদ করায় নিলাম, মুরিদ করায় দিলেন ভাইয়েরা আমার, কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান আসীলা, বেশি বেশি আল্লাহর জিকির করা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন, আর যারা জিকির করবে তাদের সংস্পর্শে যাওয়া, তাদের সহবতে চলে যাওয়া, সহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সহবতে তালেহ তোরা তালেহ কুনাত। এই জন্য জিকির বেশি বেশি করা, সবচেয়েতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। আরেকটা জিকির হলো সুবহানাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করা। সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পাক, আমরা বলছি এই কারণে পাক হয়ে গেছে তা না, আল্লাহ এমনিই পাক। সুবহান কোরআনুল করিমের একটা সুরার শুরুর অংশই আছে সুবহান,
سورة بني إسرائيل প্রথম আয়াতে আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা এনেছেন সুবহান سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير سبحان الله পুত পবিত্র আমরা বলার কারণে পাক তা না আল্লাহ এমনি পাক سبحان الله জিকির বেশি বেশি করলে আমাদের লাভ হলো আমরা যখন সুবহানাল্লাহ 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 এই জিকির বেশি বেশি করব আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কুদ্দুতে আওয়াজ দিয়া জিজ্ঞেস করে হ্যাঁ ফেরেশতারা রে আমার বান্দা সুবহানাল্লাহ বলতেছে আমার বান্দা আমার পবিত্রতা বর্ণনা করতেছে আমি আল্লাহ তো এমনি পাক তারপরও আমার বান্দা বান্দি আমার জিকির করতেছে সুবহান বলে আমি আল্লাহর গুণগান গাইতেছি তাসবিহ পাঠ করতেছে কিন্তু আমার বান্দা বান্দির অন্তরটা তো গুনাহ করতে করতে নাপাক হয়ে গেছে আমি আল্লাহকে পূত পবিত্র আমার বান্দা বলতেছে আমার বান্দা বান্দি বলল আমি আল্লাহ পাক না বলল তো আমি আল্লাহ পূত পবিত্র তারপর আমার বান্দা বান্দি নাপাক দিল নি আমি আল্লাহকে পবিত্র বলতেছি হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তাআলা আমার বান্দা বান্দির জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়া আমার বান্দা বান্দির অন্তরটাও আমি আল্লাহ পবিত্র বানায়া দিলাম এইজন্য সুবহানাল্লাহর জিকির বেশি বেশি করা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়া যায় বাদশা সুলাইমান পয়গম্বরও ছিলেন একজন জরিরুল কদর পয়গম্বর এবং বাদশাও ছিলেন বাদশা সুলাইমান পয়গম্বরের সিংহাসন আসমান দিয়ে উঠত বাতাসে উড়ে এক দেশ থেকে আরেক দেশে চলে যেত বসুলাইমা দাদে মুলক সরওয়ারি বসুলাইমা দাদে মুলক সরওয়ারি শুধুমাত্র আওখাতে বসে দে অপরি হযরত বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন সহ মন্ত্রী পরিষদ সহ এক দেশ থেকে আরেক দেশে যায় আমাদের বিমান ল্যান্ড করার জন্য এয়ারপোর্ট লাগে বিমানবন্দরের দরকার হয় সুলাইমান পয়গম্বরের বিমান সংসদ বিমানটা নামতে ল্যান্ড করতে এয়ারপোর্ট লাগে না বিমানবন্দর লাগে না বাদশা সুলাইমান পয়গম্বরের বিমান চলতে আমাদের বিমান চলতে গেলে পাইলট লাগে বাদশা সুলাইমান পয়গম্বরের সিংহাসন চলতে কোনো পাইলট লাগে না আমাদের বিমান চলতে গেলে ফুয়েল লাগে অক্টেন লাগে তেল লাগে কিন্তু বাদশা সুলাইমান পয়গম্বরের বিমান সংসদ চলতে গেলে কোনো ফুয়েল লাগে না অক্টেন লাগে না তেল লাগে না বাদশা সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন সহ এক দেশ থেকে আরেক দেশে যায় সংসদ ভবন সহ এক দেশ থেকে আরেক দেশে রওনা হয়েছে তৎকালীন জামানায় তো কোনো বিমান ছিল না হেলিকপ্টার ছিল না একজন কৃষক কৃষি জমিনে চাষাবাদ করা অবস্থায় যখন দেখতে পাইলেন বিশাল বড় সিংহাসন উঠতে উঠতে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত গতিতে চলতেছে এটা দেখা এরা জবান দিয়ে একটা শব্দ বের হয়ে গেছে আমরা যেমন আশ্চর্য কোনো কথা শুনলাম আমরা যেই শব্দটা বলি এ আল্লাহর বান্দাও এই বিমানের দিকে তাকায়া সংসদ পার্লামেন্টের দিকে তাকায়া বাদশা সুলাইমানের তখতে সুলাইমানের দিকে তাকায়া তিনিও সুবহানাল্লাহ তার জবান দিয়া বের হয়ে গেছে বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি
বাসুলাইমা দাদ মুলক সরওয়ারি শুধুমাত্র ও খাতেমাস দে অপরি বাদশা সুলাইমানের বিমান ল্যান্ড করতে সংসদ ভবন নামতে কোনো এয়ারপোর্ট লাগে না এই কৃষক বেচারা এটা দেখা যখন সুবহানাল্লাহ জবান দিয়া বলেছে আওয়াজটা বাতাসের মাধ্যমে আল্লাহ বাদশা সুলাইমান পয়গম্বর আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছায়া দিলেন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনা মাত্র সংসদটা নিচে নামায়া আনলেন কৃষককে ডাক দিলেন কৃষক সামনে আসতে চায় না এক কদম সামনে যায় আবার পিছনের দিকে চলে যায় কি ভুল করলাম আমি কেন সুবহানাল্লাহ বলতে গেলাম আমি সিংহাসন দেইখা এইভাবে সংসদ দেইখা তখতে সুলাইমানি দেইখা আমি সুবহানাল্লাহ বলার সাথে সাথেই তো বিমানটা নিচে নামিয়া আসলো নিজেকে অপরাধী মনে হচ্ছে তাই সামনে যেতে চায় না বাদশা সুলাইমান ডাক দিয়া কয় হে কৃষক ভয় পাবার কোনো কারণ নাই আপনি একটু সামনে আসেন কৃষক সামনে গেলে জিজ্ঞেস করলেন আপনি ভয় পাচ্ছেন কেন আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন এই সুবহানাল্লাহর দাম কত বেশি আপনি জানেননি কয় না বাদশা সুলাইমান ডাক দিয়া বলে হে কৃষক আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন এই সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় আর এক পাল্লায় যদি তখতে সুলাইমানি রাখা হয় আমার পার্লামেন্টটা এখানে রাখা হয় আল্লাহর কসম করে বলি রে কৃষক ভাই আমার তখতে সুলাইমানির চাইতেও আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন এই সুবহানাল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি দামি হয়ে যাবে এই জন্য এই জিকিরটা আমরা বেশি বেশি করব আল্লাহর এক বান্দা রাস্তা দিয়া যায় পুরাতন কবরস্থান উনি কবরের ভিতরের আওয়াজ শুনতে পাচ্ছেন কে যেন কবরের বাসিন্দা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে পথিক বেচারা এবার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুই না আশ্চর্য হয়ে গেলেন কি ব্যাপার এইভাবে কবরের ভিতরে কবরের বাসিন্দারা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে আশ্চর্য হয়ে তিনি সুবহানাল্লাহ বললেন এই সুবহানাল্লাহর আওয়াজটা যখন কবরের বাসিন্দারা কানে আওয়াজটা পৌঁছিয়া গেলে কবর থেকে আওয়াজ আসে হ্যাঁ পথিক তুমি সুবহানাল্লাহ বলেছ কেন কয় তুমি কবরের ভিতরে থাইকাও আল্লাহর কালাম তেলাওয়াত করছো এটা শুই না আমি সুবহানাল্লাহ বলেছি কয় শোনা মাত্রই তুমি সুবহানাল্লাহ বলেছো কয় হা হে পথিক জাননি আমাকে যখন দাফন করা হয়েছে দাফন করার পর থেকে এখন পর্যন্ত প্রায় 6000 বার আমি কোরআনুল কারীম খতম করেছি এই কথা শোনা মাত্র জীবিত পথিক মানুষটা আরো জোরে সুবহানাল্লাহ বলে ফেলেন আরো জোরে সুবহানাল্লাহ বলার পর কবরের বাসিন্দা ডাক দিয়া বলে হ্যাঁ পথিক ভাই আমার 6000 বার কোরআন খতমটা তুমি নিয়ে যাও আর একবার তুমি সুবহানাল্লাহ বলেছ এই সুবহানাল্লাহর সওয়াবটা আমার দিয়া লাও কবরের বাসিন্দা যখন এই অফার দিছে এই বেচারা জীবন্ত পথিক আশ্চর্য হয়ে গেলেন এত বড় অফার আমার একবার সুবহানাল্লাহ সে নিতে চায় এমন একটা ঘটনা ঘটেছিল হযরতে ওমর ফারুক আর আবু বকরের মাঝে একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বলে হ্যাঁ ভাই আবু বকর আমার জীবনের সব নামাজের সব আপনাকে দিয়া দিলাম আমার জীবনের রোজার সওয়াবগুলো আপনাকে দিয়া দিব আমার জিহাদের ময়দানের যুদ্ধের সওয়াবগুলো আপনাকে আমি দিয়া দিলাম আমার কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াবগুলো আপনাকে আমি দিতে চাই ওমর ডাক দিয়া বলে হ্যাঁ ভাই আবু বকর আমার জিকির আজকারের সওয়াবগুলো আপনাকে আমি দিয়ে দেব আমার দান সদকার আমলগুলো আপনাকে আমি দিয়ে দেই
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন বললেন আমার জীবনের সব আমল আপনাকে দিয়ে দেব, এবার আবু বকর মুসকি মুসকি আয়েশা জিজ্ঞেস করে, হ্যাঁ ভাই ওমর, আপনি সব আমলের সব আমাকে দিতে চান, বিনিময়ে আপনি কি চান? হযরত ওমর ফারুক ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই আবু বকর, আমি বিনিময়ে চাই হলো হিজরতের রাতে আপনি আল্লাহর হাবিবের সাথে গারে সুর যখন রাত্রি যাপন করেছিলেন ওই সময়ের সওয়াবগুলো আমি চাই, আমার জীবনের সব আমল আমি আপনাকে দিতে চাই। কারণ সাহাবাই কেরাম জানতেন আল্লাহর হাবিবের সবচেয়ে কাছের সাহাবি হযরত আবু বকর আর হযরত ওমর, এই দুইজনই তো আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে, এরাও তো যখন ইন্তেকাল হয়ে গেছে আল্লাহর হাবিবের পাশেই তো শুয়ে আছেন। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুমনির আলায়, সারা দাও রসূলুল্লাহ রওজা পাকের কিনারে। দুই সাহাবী আল্লাহর হাবিবের সবচেয়ে কাছের সাহাবী ভাইয়েরা, আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিবের কাছে জানতে যায়, ওগো আমার প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানে অসংখ্য তারকা দেখা যায়, এই তারকারাজির সমপরিমাণ সব আপনার কোন সাহাবীর আমল নামায় আছে কিনা? আল্লাহর হাবিব জবাব দিলেন, হে আয়েশা, আসমানের তারকার সমপরিমাণ সব একজন সাহাবীর আমল নামায় আছে, সেই সাহাবীর নাম হলো হযরত ওমর। ওমরের আমল নামায় আসমানের তারকারাজির সমপরিমাণ সব লিখা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মনটা খারাপ, আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, তোমার চেহারা মলিন হয়ে গেল কেন? কই, ভাবছিলাম, ভেবেছিলাম, চিন্তা করেছিলাম আমার আব্বার নামটা বুঝি আপনি বলবে। আল্লাহর হাবিব জানাইয়া দিলেন, হে আবু বকর, আল্লাহর হাবিব জানাইয়া দিলেন, হে আয়েশা, হযরত ওমরের নেকের একটা পরিমাণ আছে আসমানের তারকার সম পরিমাণ সওয়াব, তোমার আব্বার সওয়াবের তুলনা করার মতো আসমানের তারকারাজি না, তুলনা করার কোনো বস্তু নেই। শুধু বলতে চাই, সমস্ত সাহাবীর আমল যদি এক পাল্লায় রাখা হয়, হযরত ওমরের জীবনের সব আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের শুধু হিজরতের সময় গারে সুরে আল্লাহর হাবিবের সাথে যে রাত্রি যাপন করেছিলেন, ছিলেন ভাইয়েরা, আবার আল্লাহর হাবিবের সাথে রাত্রে আবু বকর আর হযরত ওমর দুইজনের সাহাবের ব্যবধান হলো এটা। আল্লাহর হাবিব জানায় দিলেন, আয়েশা, হযরত আবু বকর আমার সাথে রাত্রি যাপন করেছিলেন গারে সুরে, সেই রাতে আমার সাথে কেউ ছিল না, আমি আর আবু বকর দুইজন আমার হিজরতের সাথী হলো হযরত আবু বকর। হযরত আবু বকর সিদ্দিকের হিজরতের রাতের আমল, গারে সুরে অবস্থানের যে আমলের সওয়াব, এটা যদি এক পাল্লা রাখা হয়, ওমরের সারা জীবনের আমল যদি আর এক পাল্লা রাখা হয়, হযরত আবু বকর সিদ্দিকের ওই হিজরতের রাতের আমলের সমান মর্যাদা আল্লাহর কাছে হবে না। যেই কথাটা বলতেছিলাম ভাইয়েরা আমার, এবার কবরের বাসিন্দাও জীবন্ত পথিককে ডাক দিয়া বলে, হ্যাঁ পথিক, আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন এটা আমাকে দিয়ালান, আর আমার জীবনের আমার কবরে আসার পরে, কবরের জগতে আসার পরে 6000 বার প্রায় কোরআন করিম খতম করেছে, এগুলা নিয়ে যান। পথিক ডাক দিয়া বলে, কি ব্যাপার, এমন বড় অফার কেন আপনি দিচ্ছেন? আমার একবার সুবহানাল্লাহ বলতে অল্প সময় লাগছে,
আর আপনার 6000 বার কোরআন খতম পড়তে অনেক সময়ের ব্যাপার এরপর সুবহানাল্লাহর সওয়াব কেন নিতে চান 6000 বার কোরআন খতমের বিনিময়ে কেন নিবার চান কবরের বাসিন্দা ডাক দিয়া কয় হে পুথি আমি 6000 বার আল্লাহর কোরআন খতম পড়লাম একটা সওয়াব হয় নাই আর তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো এই সুবহানাল্লাহর দাম এত বেশি আসমান এবং জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিয়েছে তুমি তো জীবিত মানুষ তোমার আমলের দাম আছে আর আমি তো কবরের বাসিন্দা হয়ে গেছি আমার আমলের দাম নাই আমি যদি নামাজ পড়ি রোজা রাখি কোরআন তেলাওয়াত কিয়ামত পর্যন্ত করি একটা সওয়াব আমার হবে না এজন্য আমরা হায়াতের জিন্দেগি যতদিন আছে ততদিন ইবাদত বেশি বেশি করব চক্ষু বন্ধ হয়ে গেলে আমলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে নামাজ আমার জন্য সওয়াব কবরের বাসিন্দা নামাজ পড়লেও সওয়াব হবে না রোজা আমরা রাখলে সওয়াব হবে কবরের বাসিন্দা রোজা রাখলে সওয়াব হবে না আমরা তিলাওয়াত করলে সওয়াব হবে কবরের বাসিন্দাদের কোরআন তেলাওয়াত এক পয়সার সওয়াব হবে না কারণ দুনিয়ার হায়াতের জিন্দেগিতে এই সময়টা আল্লাহর কাছে অনেক দাম এই জিব্বাটার অনেক দাম এই জিব্বাটা বানাইছেন আল্লাহর তেলাওয়াত করার জন্য আল্লাহর কোরআন পড়ার জন্য আল্লাহর জিকির করার জন্য কোন বাবার নামের জিকির করার জন্য আল্লাহ বানাই নাই দুনিয়াতে মাকে মা কয়া ডাক দিলে খুশি হয়ে যায় আব্বাকে আব্বা বলে ডাক দিয়ে খুশি হয়ে যায় আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম আমি আল্লাহর দেওয়া জিব্বাটা লড়ায় লড়ায়া আমি আল্লাহকে ডাক দিবা আমি আল্লাহর অন্তরটাও ঠান্ডা হয়ে যায় হে বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিব একবার আমি আল্লাহ 70 বার তোমার ডাকের জবাব দিয়ে দেব এই জন্য আসুন আমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর জিকির করে আল্লাহ ওয়ালা হয়ে যাওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন